হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ভীষণ হ্যাপি, একটা সারপ্রাইজ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। একটু ওয়েট করো, দেখাই কি আছে। আমার নিউ মোবাইল ওপো K10, আমার খুব পছন্দ এই মোবাইলটা। আমার এক বন্ধু ইউজ করে, ও বললো খুব ভালো, আমি নিজেও দেখলাম। তো এই দেখো, এটা একটা ব্ল্যাক আছে, একটা ব্লু আছে, আমি ব্লুটা নিয়েছি। র্যাম 6GB, রম আছে 128GB। এই হলো আমার নিউ মোবাইল ওপো K10। এর মধ্যে আছে কভার, ট্রান্সপারেন্ট। এই হলো মোবাইল। খুব সুন্দর দেখতে, একটা ওয়েট হলো। পিন দিয়েছে, চার্জারের কেবল। আজকে মোবাইল কেনা হয়েছে বলে বিরিয়ানি পার্টি হচ্ছে। কোথায় বসবে? বসো, চলে আসো। এটা হলো একটা চিকেনের আচার, হায়দ্রাবাদ থেকে এক বন্ধু পাঠিয়েছে। তো এটাকে এখন খুলে দেখবো আর টেস্ট করব। দিদি এটা খোল। এক পিস টেস্ট করি, খুব টক হলো তো এক পিস খেতে পারবো না পুরো। সুচনটা টেস্ট করো তো, সুচনটা দিদি টেস্ট করো। হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো, যেটার মধ্যে বোন আছে দেখো। চিকেনের টুকরোর মতো লাগছে, চিলি চিকেনের টুকরোর মতো লাগছে। খেয়ে বলো তো কেমন। চিকেনের টুকরো লাগছে, খেয়ে বলো। টেস্টি আছে। হাড় আছে, হাড়ি একটু ওইস আর ভালো লাগছে। আচারের মতো চিকেন আচারের ফ্লেভার বা আমরা আমের আচার খাই সেই ফ্লেভারটা সেরকম লাগছে না, বাট গুড, ভালো লাগছে খেতে। তাই পাপা না এই হলো বিরিয়ানি, এই হলো বিরিয়ানি, এই হলো একটা মাটন, গাবদা মাটন, সাথে ডিম, আলু। এই হলো সুচন্ডা। দিদি আচ্ছা, ওকে একটু চাপ তুলে দে। তো বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই। আজকে আমার নতুন মোবাইল এসছে, তার জন্য বিরিয়ানি পার্টি হলো, বিরিয়ানি হচ্ছে আর কি। তো খাবারটা এনজয় করি। কমেডিয়ানের মতো লাগে। কমেডিয়ান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার একটু হজমও করছি। আর সবাই মিলে এখন বসে মায়ের থেকে ভূতের গল্প শোনা হচ্ছে। সময় পেলেই মাকে বলা হয় যে ভূতের গল্প করো। সুচন্দ্রা এখন আমার মায়ের সাথে খুব গল্পে ব্যস্ত। আর আমার মা অনেক ভূতের গল্প জানে, কারণ ছোটবেলায় মা পুরো গ্রামেই কাটিয়েছে, আর ওখানে মায়ের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে ভৌতিক ঘটনা নিয়ে। আর আমার মেজদি এখানে মন দিয়ে শুনছে, কারণ ওর তো একটা চ্যানেল আছে, আর ও সত্যি ঘটনা অবলম্বনেই, মানে ভূতের যত সত্যি ঘটনা আছে সেগুলো নিয়ে ও গল্প লেখে। ওর চ্যানেলের নাম হলো রাত নিঝুম। তোমরা চাইলে সেই চ্যানেলটা দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো।
তো বন্ধুরা ভূতের গল্প এখন জমে উঠেছে। আমি ভিডিও করার চক্করে একদম কনসেন্ট্রেট করতে পারছি না, অনেক কিছু মিস করে যাচ্ছি। তো আমি এখন ওখানে কনসেন্ট্রেশন দিয়ে শোনার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা।